समाचार बराबरता में आप सबका स्वागत है। मैं हूं सुपर्णा। आइए नजर डालते आज के प्रमुख सुर्खियों पर। जनस्वास्थ्य कारीगरी विभाग के विभिन्न पहलुओं को लेकर आयोजित हुआ पुनरीक्षण बैठक। बराक घाटी में नए परियोजना का किया जाएगा वास्तवायन। मद्रासा बंद न किए जाने की मांग पर आमटा ने दिया जिला उपायुक्त को स्मारक पत्र। अधिनियम रद्द करने का किया गया मांग। बराक ब्रह्मपुत्र के बीच कांग्रेस दल की सेतु बंधन मजबूत किए जाने के लिए बराक नदी में विसर्जित होगी भूतपूर्व स्वर्गीय मुख्यमंत्री का चिताभस्म। राख पर भी चल रही है राजनीति। करीमगंज जिले के बदरपुर रेलवे स्टेशन में इंपैक्ट इंडियन लाइफलाइन के जरिए शुरू हुआ विश्व का पहला रेलवे अस्पताल। लाभान्वित होंगे आम आदमी। क्षेत्र में बेहाल शिक्षा व्यवस्था के चलते नाराज है स्थानीय लोग। भारप्राप्त शिक्षक मासूक अहमद पर लग रहे हैं लापरवाही का आरोप। अब समाचार विस्तार से। कछार जिला उपायुक्त कार्यालय के कॉन्फ्रेंस हॉल में जनस्वास्थ्य कारीगरी विभाग के कछार करीमगंज हाइलाकांदी जिले के कार्यकर्ताओं को लेकर एक पुनरीक्षण बैठक आयोजित किया गया। वन मंत्री परिमल शुक्लवैद्य, जिला उपायुक्त कृति जल्ली, विभागीय वरिष्ठ कार्यकर्ता प्रबंधक व दूसरे सदस्यों के उपस्थिति में विस्तारित विचार विमर्श किया गया। Inaugurating two schemes, and he wished to take a review also along with Minister sir and MLA sir. So let me start go with the review PPT, the PowerPoint presentation. আপনাৰ কিটো এনি কম পাই আৰু কলজিবন মিশনৰ কথাটো নিশ্চয় আপোনাৰ আগে জানে। তো এই বছৰ আমি 24ৰ ভিতৰত আমাক টার্গেট দিয়া হৈছে হেক কৰিবলৈ। যদিও 2019ৰ 15 আগষ্টত প্ৰাইম মিনিষ্টাৰে ঘোষণা কৰিছিল, কিন্তু আমাৰ প্ৰেক্টিকেলি আমি ডিচেম্বৰ লাষ্টৰ পিনে আমি 25 ডিচেম্বৰ আমাৰ প্ৰথম আমাৰ হেৰি হৈছিলে, গাইডলাইন পাইছিলোঁ। তাৰপিছত আমি আৰম্ভ কৰিব লওঁতে কভিডৰ প্ৰব্লেমটো আহিলে, আমি 1920 বিশেষ এচিভ কৰিব নোৱাৰিলোঁ। এৰাউণ্ড 50,000 আমি এচিভ কৰিছিলোঁ। চ' ৰিয়েলি আমাৰ কাৰণে আৰু প্ৰথম অৱস্থাত আমাৰ প্লেনিং পৰ্যায়তে বহুত সময়ত ডিষ্টাৰ্ব হ'ল। এনিৱে আমি এই বছৰ 13 লাখৰ টাৰ্গেট লৈ কাম আৰম্ভ কৰিছোঁ। কাম আমাৰ চেংচনিং কমিটি এখন থাকে, এইটো দিল্লী ৰিপ্ৰেজেণ্টেটিভ আহে। সেই তেনেকৈ ফাৰ্ষ্ট লক এটা কৰি দিছিলোঁ কভিডৰ লকডাউনৰ সময়তে। আমি 8-8 জুনতে কৰিছিলোঁ আৰু তেতিয়া সেইটো আমি কাম অলৰেডি দি দিছোঁ ফিল্ডত। কিন্তু দুটামান ইছ্যু আহিছে, পাইপৰ অলপ ডিছকাশ্যন হ'ব পিছত। পাইপৰ ইছ্যু আহিছে আৰু কণ্ট্ৰেক্টৰ কিছুমান জেগাত অভাৱ হোৱাৰ ইছ্যু আহিছে। মই তথাপিও এতিয়া প্ৰথমতে মই পিপিটি অনুযায়ী অলপ গৈ দিওঁ। আসাম মাদ্ৰাসা শিক্ষক সংস্থা আমটা কি কাৰ্যকৰ্তাও দ্বাৰা सरकारी अधिनियम के तहत मद्रासा बंद करने की बिल असम सरकार द्वारा पेश किए जाने के विरोध में असम मद्रासा शिक्षक संस्था के कार्यकर्ताओं ने राष्ट्रपति, प्रधानमंत्री व राज्यपाल के समक्ष कछार जिला के जिला उपायुक्त कृति जल्ली के जरिए एक स्मारक लिपि प्रदान किया गया। कार्यक्रम में कछार जिला संपादक नूर अहमद लश्कर, सभापति फारूक अहमद, कुतुबुद्दीन लश्कर, जैनुल हक अहमद, अबमुल সুবান ও দূসরে ব্যক্তিগণ মজুদ থে। কিছুদিন পূর্বে ওটাকে ডেভেলপমেন্ট আধুনিকীকরণ করা হয়েছে, এখন পর্যন্ত নতুনভাবে কিছু করা হয়নি। সেই আধুনিকীকরণ করতে গিয়ে আমাদের যেভাবে একটা ছেলে স্কুলে পড়লে সেখানে 14 প্লাসে মেট্রিক দেয়, ঠিক সিনিয়র মাদ্রাসায় 14 প্লাসে মাদ্রাসা ম্যাট্রিকুলেশন
লাগিয়ে দেওয়া হয়েছে। এরপরেও যদি শিক্ষামন্ত্রী বলেন এখানে আধুনিক শিক্ষা হয় না, এরপরেও যদি বলেন এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, তা তো আমরা আমাদের কিছু করার নেই। আমাদের যদি আপনারা চ্যালেঞ্জ জানেন তাহলে সমস্ত আসামে কত ডাক্তার, কত ইঞ্জিনিয়ার, কত মানে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ ব্রাঞ্চে আছে আমাদের লিস্ট দিতে পারবো। আমরা হাজার হাজার আছে মাদ্রাসায় পড়াশোনা করে ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, রাজনীতিবিদ সব হয়েছেন। এমনকি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমদও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তো সেই হিসাবে পরিবর্তন মানে আধুনিকীকরণ করা হয়েছে। 6 जनवरी को कछार जिला कांग्रेस की ओर से असम के भूतपूर्व मुख्यमंत्री स्वर्गीय तरुण गगई के चिताभस्म उनके सुपुत्र गौरव गगई द्वारा बराक घाटी के बराक नदी में विसर्जित किया जाएगा। पेश है इस संदर्भ में एक खास रिपोर्ट। आखिरकार विधानसभा चुनाव को सामने रख कांग्रेस दल के कार्यकर्तागण महज सत्ता, तख्त और प्रचार अभियान के लालच में असम के भूतपूर्व मुख्यमंत्री स्वर्गीय तरुण गोगोई के चिताभस्म को लेकर अब भी राजनीति करने में कोई कसर पीछे नहीं छोड़ रहे हैं। भूतपूर्व मुख्यमंत्री स्वर्गीय तरुण गोगोई के पुत्र गौरव गोगोई अपने पिता के चिताभस्म को लेकर बराक घाटी के बराक नदी में बहाने के लिए तो आ रहे हैं। कांग्रेस कार्यकर्ताओं द्वारा इस संदर्भ में एक पत्रकार सम्मेलन में जहाँ खुलासा किया गया, तो वहीं दूसरी ओर गौरव गोगोई के नेतृत्व में बराक घाटी के प्रवीण कांग्रेस कार्यकर्ताओं को लेकर एक बार फिर से सत्ता बनाने के सपने में कांग्रेसी कार्यकर्तागण जुट रहे हैं। कांग्रेस के भूतपूर्व सांसद सुष्मिता देव के हठयोग, दलीय कार्यकर्ताओं की आपसी मतभेद, दलीय नेतृत्व का अभाव भुलाकर स्वर्गीय तरुण गोगोई के चिताभस्म विसर्जन कार्यक्रम आम जनता के दिल में कांग्रेस दल के प्रति आस्था एक बार फिर से उजागर कर पाएगी? क्या परिवार तंत्र की राजनीति और चिताभस्म की खाक बराक नदी में बहाने से कांग्रेस दल की असफलता की चादर फिर से साफ हो पाएगी? ये तो वक्त ही बताएगा, लेकिन हालात चाहे कुछ भी क्यों न हो, राजनीति, राजनेता और परिवार तंत्र के काले बादल और कांग्रेस नेताओं के काले धब्बे समय के कालचक्र में कब नज़रअंदाज होगा, यही फिलहाल देखने की बात है। मुद्दे को लेकर लोगों में जहाँ जागरूकता फैलाई जा रही है, तो इसी दौरान भूतपूर्व मुख्यमंत्री स्वर्गीय तरुण गोगोई के चिताभस्म विसर्जन कार्यक्रम लंबे अरसे के बाद बराक घाटी में आयोजित करने पर लोगों में एक बार फिर से सवालिया निशान तो जरूर लग गया है और कांग्रेस राजनेताओं की आपसी रंजिश का जो माहौल है आम जनता के समक्ष उजागर हो ही गया है। हमारा एखान चिताभस्म लिए हमें रैली कर सदरघाट जब एवं जावर पथे हमारा अन्नपूर्णा প্লাব গান্ধীবাগ হয়ে অন্নপূর্ণা সিনেমা হলের ওই দিক দিয়ে ঘুরে আমরা প্রেমতলাতে যাব এবং প্রেমতলা হয়ে আমরা শিলংপট্টি হয়ে আবার নরসিংতলা হয়ে তুলাপট্টি হয়ে আমরা সদরঘাটে যাব। সেই দিনের কর্মসূচিতে আমাদের গৌরব গগৈজি আসবেন এবং এপিসিসির অন্যান্য কর্মকর্তারাও আসবেন এবং সেখানে আমরা সদরঘাট গিয়ে আমরা যারা সমাবেশ হবে সেই সমাবেশের মধ্যে সেখানে আমাদের এর আগে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, যদিও যে এখানে সর্বধর্ম সভা হওয়ার পর এখানে স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হবে। অনেকে তরুণ গগৈজির যে প্রাক্তন প্রধান মুখ্যমন্ত্রীর ব্যাপারে ওনাদের বক্তব্য রাখবে। এই কিছু আমরা প্রাক্তন কংগ্রেস এরা আমরা এইভাবে 2019 নির্বাচন আগে আমরা দেখছি এইভাবে তারা ইলেকশন হওয়ার আগে তারা এটা বিজেপির এজেন্ট হিসাবে তারা কাজ করে। কারণ আজকে 2021 নির্বাচন আজকে দিয়ে 2 মাস পরে তারা কংগ্রেসের বিষয় না আইয়া তারা এনপিপির একজন লিডারের নেতৃত্বে তারা কল্পতর হোটেল মিটিং করে তারা, এটা মানেটা কী দা, এটা কারণটা কী দা, এটা কারণটা এলো তারা এখন ইলেকশন আসে 2 মাস পরে তারা বিজেপির বিটিং হয়ে তারা কাজ করে তারা কংগ্রেসে যদি হইত তারা কংগ্রেসের বিষয়ে এলো না, ডিসিসি প্রেসিডেন্ট আসেন, ডিসিসি প্রেসিডেন্টের লোক তারা দুঃখ সুখ কিছু থাকলে তারা জানাইল না এটা। হ্যাঁ তারা মূলেতে তারা কংগ্রেসে আসি আগে, কিন্তু গত 5-7 বছর থেকে আমরা যেটা দেখতে পাই আজকে প্রদীপ দেব প্রেসিডেন্ট হওয়ার পরে বা কনেন্দু বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে আমরা দেখতে পাইছি যে আমরা প্রাক্তন সভাপতি অরুণত্ব মজুমদার কংগ্রেসের আওয়াজ আই দিয়েছি। এরপরে যেসব প্রদীপ দেব যখন প্রেসিডেন্ট হইলা আমরা দেখতে পাইছি কিশোর ভট্ট মহাশয় উনিও কংগ্রেসের বিষয়ে আওয়াজ আই দিয়েছেন। আমরা যতটা মিটিং বা যতটা প্রোগ্রাম আমরা করি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা টিওনের মাধ্যমে হোক তারা বাড়িতে পাঠায় তারা কোনো রেসপন্স করে না। এখন
2019 সালে আমরা যেটা নির্বাচন হয়েছে সুস্মিতা দেবের ইলেকশন এমপি ইলেকশন আমরা দেখছি এবং আমাদের কাছে প্রুফ আছে তারা কে কীভাবে রাজদীপ রায়ের সমর্থন করছে কনস্টিটিউন্সি ওয়াইজ তারা আমরা অ্যান্টি ওয়ার করছে। আমরা এখান থেকে চিতাবর্ষ নিয়ে আমরা র্যালি করে সদরঘাট যাব এবং যাওয়ার পথে আমরা অন্নপূর্ণা ক্লাব গান্ধীবাগ হয়ে অন্নপূর্ণা সিনেমা হলের ওই দিক দিয়ে ঘুরে আমরা প্রেমতলাতে যাব এবং প্রেমতলা হয়ে আমরা শিলংপট্টি হয়ে আবার নরসিংতলা হয়ে তুলাপট্টি হয়ে আমরা সদরঘাটে যাব। সেই দিনের কর্মসূচিতে আমাদের গৌরব গগৈজিও আসবেন এবং এপিসিসির অন্যান্য কর্মকর্তারাও আসবেন এবং সেখানে আমরা সদরঘাট গিয়ে আমরা যারা সমাবেশ হবে সেই সমাবেশের মধ্যে সেখানে আমাদের এর আগে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি যদিও যে এখানে সর্বধর্ম সভা হওয়ার পর এখানে স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হবে। অনেকে তরুণ গগৈজির যে প্রাক্তন মুখ্যমন্ত্রীর ব্যাপারে ওনাদের বক্তব্য রাখবে। দুনিয়া মে পেলি বার বরাকঘাটি মে শুভারম্ভ হুয়া রেল অস্পতাল কা 5 জানুয়ারি মঙ্গলবার কো আনুষ্ঠানিক রূপ মে সভা আয়োজিত কর ইম্প্যাক্ট ইন্ডিয়ান লাইফলাইন রেলওয়ে অস্পতাল কে বারে মে আম লোগো কো বিস্তারিত জানকারি দিয়া গয়া। রেল অস্পতাল কা ফিতা কাট কর উত্তর করিমগঞ্জ কে বিধায়ক কমলাক্ষ দেপুর কা উদ্ঘাটন কিয়া। 24 জানুয়ারি তক রহেগা নিঃশুল্ক পরিষেবা। কব তক চলেগা স্যার? হ্যাঁ, তো বেসিক্যালি আগে আপকো কুইকলি আগে তারিখ বললা হ্যাঁ তো আজ 5 তারিখ সে লেকে 11 তারিখ তক আঁখো কা হোগা জিসমে মোতিয়াবিন্দ ওর আঁখো কা পরীক্ষণ হোগা। 11 তারিখ সে লেকে 16 তারিখ তক কান কা হোগা। উসকে বাদ 17 তারিখ সে লেকে 21 তারিখ তক প্লাস্টিক সার্জারি ওর অর্থোপেডিক কা হোগা। 18 তারিখ সে লেকে 24 তারিখ তক দাঁতো কা উপচার হোগা। সো ইয়ে লার্জ স্কেল পে মোটা মোটি সার্ভিসেস হো লাইফলাইন কে অন্দর দি যা রই হাম লোগোনে লোগোকে ঘর ঘর যা করকে উনসে পৌঁছনে কা প্রয়াস কিয়া হ্যা জো লোগোকে ঘর তক হাম লোগ নেহি পৌঁছ পায়ে হ্যাঁ ও লোক কৃপা করকে আপনা পিএচসি নিকটতম পিএচসি সে আপনা আঁখ কা যাঁচ করা লে তাকি উনকো ফির মোদিবিন্দ হ্যাঁ ইনে চুখেরছানি হ্যাঁ তো ও ডেফিনেটলি ইহা আ সকতে উনকা সার্জারি হো সকতা। হাম লোগ চাহতে হ্যাঁ কি জিনকো জরুরত হো এসে লোগ ইহা পে আয়ে তো আমরা জ্যাদা সে জ্যাদা লোককে আমার সেবায় প্রোভাইড কর সকতে হ্যাঁ। পে মানে কমিউনিটিজ কাজ রেসপন্স হ্যাঁ বহু অভূতপূর্ব হ্যাঁকে সারে স্থানীয় জেলা প্রশাসন স্বাস্থ্য বিভাগ ইহাকে যে লোকাল অর্গানাইজেশনস হ্যাঁ বহু বহু সহকার হুয়া ইহাকা লোকাল মিডিয়া কাজ বহু আচ্ছা রোল রা হ্যাঁ সবসে খুশি কী বাত কি মিডিয়া ইহাপে মোটামুটি তোর পে বহু আচ্ছা মেসেজিং কিয়া হ্যাঁ বহু স্পেসিফিক মেসেজিং কিয়া মানে উসমে কোই কনফিউজন ওয়ালা বাত নেই ইয়ে সবসে সরাহনীয় বাত হ্যাঁ। সো মিডিয়া কাজ বহু আচ্ছা সহযোগ আমারা মিডিয়া সে আচ্ছা রেসপন্স মিল রহা হ্যায়। কছার জিলে কে তপাং ব্লক কে অধীন 1434 নং পিন্তল প্রাথমিক বিদ্যালয় মে শিক্ষা কে মাহল দিন ব দিন খারাপ হতা যা রহা হ্যায়। প্রধান শিক্ষক মাসুক আহমদ মজুমদার স্কুল মে সহি বক্ত পর না আনে সে ইলাকে কে লোগো মে শোক কি স্থিতি দিখাই দে রহি হ্যায়। চক্রবর্তী, আমি 1434 নম্বর পিন্তল স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। সমস্যা হচ্ছে স্যার প্রত্যেক দিনই আমি টাইমে আসি স্কুল খোলার পর থেকে, হ্যাঁ টাইমে এসে এখানে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা পর্যন্ত আমাকে দাঁড়িয়ে থাকতে হয়, চাবি পাই না। তো এই সমস্যাটা আমি আমার সিআরসিসিকে জানিয়েছি কিন্তু কোনোই ফল হচ্ছে না, আমাদের হেডমাস্টার টাইমে আসছেন না। হেডমাস্টারের নামটা কি? আমাদের হেডমাস্টারের নাম হচ্ছে মোহাম্মদ মাসুক আহমেদ মজুমদার। আপনি ডেইলি এসে স্কুল বন্ধ থাকে? হ্যাঁ স্কুল বন্ধ পাচ্ছি। স্কুলের ভেতরে তক্ষক সাপ আছে না, তক্ষক যেটা ওই মানে বড় বড় লিজার্টগুলো এগুলো পায়খানা করে রেখেছে, মানে দরজা খুললে গন্ধে টেকা যাচ্ছে না। তো আমি বলেছি এগুলোকে পরিষ্কার করাবার জন্য। তারপরে আমাদের বাথরুমটা হচ্ছে ওপরে, আমাদের স্কুলের এই এই কম্পাউন্ডের মধ্যে বাথরুম নেই বাচ্চাদের, তো ইউরিনালের জন্য ওপরে এটা ব্যবস্থা আছে। কিন্তু এই জঙ্গলটা আপনি একবার এদিকে দেখিয়ে দেখান, এই জঙ্গলটার মধ্যে দিয়ে বাচ্চারা যাবে কীভাবে? সম্ভবই না। তো আমি বলেছিলাম ওনাকে যে এটাও পরিষ্কার করান কিন্তু উনি কিছু কিছুতেই কোনো কিছু করাচ্ছেন না, এই প্রবলেম আর কি। তো আমি আমার আমার যে ইমিডিয়েট বস আছে সিআরসিসি, যে কোঅর্ডিনেটর আছে ব্লকের সাথে আমাদের, তাকে আমি সমস্ত জিনিসটা জানিয়েছি কিন্তু এখন পর্যন্ত কোনো ফল আসছে না। এক তারিখ স্কুল খুলেছে, এক তারিখে উনি মানে টাইমেই আসলেও মানে 11:30 সময় উনি চলে গেছেন, দু তারিখে উনি এসছেনই প্রায় 11:00 সময়। তো আজকে তো মানে 4 তারিখ, আজকে তো রবিবার মাঝখানে গেল, আজকে এখনই এসছেন উনি। এখন কটা বাজে? মোটামুটি 9:42 মানে প্রায় এক ঘন্টা পরে এসছে। 8:45 স্কুল, 9:42 উনি এসছেন।
এইরকম চলছে আর কি, এটাই প্রবলেম। আমি এখানে তো স্কুলের বাচ্চার গার্জিয়ান, মানে মা অভিভাবিকা আমি। আচ্ছা, আপনার সমস্যা ছেলে আপনার পড়াশোনা? স্যার আমার এই স্কুলের পরিবেশটা, মানে শৈক্ষিক পরিবেশটা একটুখানি খারাপ। কেননা স্যার ওই স্কুলের যখন এই টেট টিচার আসার আগ পর্যন্ত এই শৈক্ষিক পরিবেশটা কিছু অন্য ধরনের ছিল। কেননা একদিকে যেমনটা ছিল শান্তি তেমনটা ছিল শৃঙ্খলা, কিন্তু টেট টিচার আসার পরে কী হয়েছে, মানে টেট টিচার বলতে সবাই নয়, আমাদের স্কুলের প্রধান শিক্ষক মাননীয় মাসুক আহমেদ মজুমদার, ওনার কাছে কিছুটা জিনিস আছে, মানে উনি বুঝতে চান না বা কাউকে বোঝাতেও চান না। যেহেতু আমি একজন অভিভাবিকা হিসেবে একজন আমার বাচ্চাকে যদি বলে এই বিষয়টা তো আমার জানা নেই, তুমি তোমার স্যারকে একটু জিজ্ঞেস করে ফোন করে বলো যে তেঁতুল কথাটার শব্দ কী, মানে তেঁতুল মানে বেকাশ কথাটার অর্থ কী, তাই এই কী ধরনের একটা ডেফিনেশন দেন এই মাননীয় মানে আমাদের প্রধান শিক্ষক, মানে তেঁতুল বেখা ফুল্ল মানু বেখা মূল্য, দ্যাট মিন্স আমার এই বাচ্চা কিন্তু বুঝতেই পারে না। আমি জাস্ট একটা কথা জিজ্ঞেস করছিলাম এই করোনা ভাইরাসের পিরিয়ডে ফার্স্ট টাইমে, যে আমার বাচ্চাকে জিজ্ঞেস করেছিলাম আচ্ছা বলতো দেখি এই অগ্রজ শব্দের অর্থটা কী, তা আমি আমার বাচ্চাকে বললাম বড়, তারপরে ওই স্যারকে না অর্থ বিশ্বাস হচ্ছে না, তারপরে ওই স্যারকে জিজ্ঞেস করে মানে ফোন করে ও বললো স্যার অগ্রজ শব্দের অর্থ কী, তার স্যার আমার ছেলেকে শিখিয়ে দিলেন যে অগ্রজ শব্দের অর্থ তেঁতুল বেখা ফুল্ল আর মানুষ বেখা মূল্য, দ্যাট মিন্স আমার ছেলেটা কিছু বুঝ। সমাচার মিলেতে হেক ছোটা সা বিরাম। समाचारों के अगले चरण में असम प्रांतीय कांग्रेस कमेटी के सचिव संजीव रॉय ने काटलीछड़ा कांग्रेस को मजबूत करने के लिए जनसंपर्क अभियान को जोरदार तरीके से चला रहे हैं। हर एक इलाके में भाजपा सरकार के खिलाफ जनविरोधी नीतियों का हवाला देते हुए लोगों को जागरूक बना रहे हैं। आने वाले 2021 विधानसभा चुनाव में कांग्रेस के नेतृत्व में असम कांग्रेस सत्ता गठन के प्रति अपने विश्वास व्यक्त कर रहे हैं। कई पहलुओं को लेकर इस दिन उन्होंने अपना भाषण प्रदान किया। হাইলাকান্দি জেলা আদি প্রতিবছর ডিসি অফিসের সম্মুখে আমি ধর্ণায় বসবো, যেহেতু নির্বাচন ঘনিয়ে আসবে আমার মনে হয় নাটক করার জন্য হবে, তবে ওরা আসবে আমাদের কাছে কথা বলার জন্য, কর্তব্য আছে,
আমার তো মনে হয় ভোটের পরে একদিন এসেছেন এখানে, এটা আসবেন ওরা আবার 5 বছর পরে ভোটের সময় আসবেন। ওনাকে আনতে হলে আমাদেরকে ব্লক অফিস ডিসি অফিসের সাথে ধর্ণায় ব্যস্ত হবে। আপনারা যদি সহমতি দেন আপনারা দিন নির্ধারণ করুন। আমাদের কংগ্রেস দল থেকে আমরা আমাদের কর্মী সকলকে নিয়ে আমরা সক্রিয়ভাবে সেখানে বসে আপনাদের সাথে আমরা ধর্ণা দেব। बड़कला विधानसभा केंद्र के छोटा दुधपा तिल निराला पार्क क्षेत्र में विधायक किशोर नाथ ने अरण्यक वैली कंप्यूटर सेंटर का उद्घाटन किया। कार्यक्रम में इलाके के उन्नयन को लेकर कई परीक्षण परियोजना के आधार पर हितादित कार्यों को प्रशस्ति पत्र प्रदान किया गया। अरण्यक वैली कंप्यूटर सेंटर आज के शुभ उद्घाटन আমাদের ভারতীয় জনতা পার্টির বড়কলা মন্ডলের মন্ডল সভাপতি অরিন্দম নাথ মহাশয়, সঙ্গে আছেন ভাইস প্রেসিডেন্ট ধনঞ্জয় দাস মহাশয়, মঞ্চে উপস্থিত আছেন সুরদূপতি জিপির সভাপতি রঞ্জিত সরকার মহাশয়, সঙ্গে আছেন অনেক বিদ্যুতের ডাইরেক্টর, পাশে রয়েছেন আমাদের এজিপির মেম্বার বেনী দাস মহাশয়, সঙ্গে আছেন আমাদের কাছাড় জেলার ওবিসি মোর্চার জেনারেল সেক্রেটারি অমরনাথ মহাশয়, বড়কলা মন্ডলের জেনারেল সেক্রেটারি কল্যাণ চক্রবর্তী মহাশয়, এবং এদিকে আছেন আমাদের এজিপির একটি প্রতিনিধি বিক্রম দাস মহাশয়, এবং কানাডবেলির যারা উদ্যোগরা যারা রয়েছেন, টিচার্সরা যারা রয়েছেন, ইন্সপেক্টররা যারা রয়েছেন, এবং সামনে যারা রয়েছেন এই অঞ্চলের মায়েরা বোনেরা ভাই এবং বন্ধুগণ, এটা একটা ভালো উদ্যোগ, একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে ছোট দুধপাতি জিপির মতো জায়গাতে। কি আপনারা জানেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি বলেছেন স্কিল ইন্ডিয়া, স্টার্ট আপ ইন্ডিয়া এইসব যদি না থাকে তাহলে আমরা এগিয়ে যেতে পারছি না। যদি আমরা স্কিল করতে না পারি, স্কিল ইন্ডিয়ানের মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি। তাই এই যে ইনস্টিটিউটটা এখানে হয়েছে, যার জন্য ইনস্টিটিউটে যারা ডাইরেক্টররা রয়েছেন বা যারা উদ্যোগরা যারা উদ্যোগতরা যারা রয়েছেন সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আগামীতে আমাদের এই অঞ্চলের স্টুডেন্টরা এই সুবিধা এখানে পাবেন। এই সুবিধা এখানে না থাকার জন্য অনেক স্টুডেন্টের মনে ইচ্ছা আছে যে আমি ফার্দার কিছু এডুকেশন করব, যে এডুকেশন নেওয়ার জন্য আমার যেতে লাগে এখান থেকে শিলচর। যখন এই সুবিধা এখানে হয়ে গেছে, আশা করি এই এলাকার অনেক স্টুডেন্টরা এখানে উপকৃত হবেন। করিমগঞ্জ জেলে কে নীলামবাজার থানে কে অধীন গান্দাই দাস গ্রাম গাঁও কে ইয়াসিন আলী নাম কে এক শখস কে ঘর মে चोरी के उद्देश्य से चोर घुसकर चोरी के प्रयास के दौरान यासीन अली घर पहुंच गए, तब भी चोर ने ग्रिल के अंदर से ताला लगाकर खुद को घर के अंदर छुप गया। वारदात की भनक लगते ही यासीन अली ने गांव के लोगों को इत्तला किया। लोगों ने पूरे घर का घेराबंदी कर पुलिस को बुलाया और ग्रिल काट कर पुलिस ने चोर को अपनी गिरफ्त में लिया। আসার পর দেখতে পাই যে এখানে প্রচুর লোক সমাগম হয়েছে। তারপর বেলা করে অনুসন্ধানে চতুর্দিকে করার দরজা জানলা সবই বন্ধ। এর মধ্যে এখানে কীভাবে ঘরটা ছুটটা করার ভিতরে কীভাবে ঢুকলো তা নিয়ে অনুসন্ধান করতে হবে। ইতিমধ্যে পুলিশে ঘটনাস্থলে এসে পৌঁছে যায়। পুলিশকে সঙ্গে নিয়ে ঘরের চতুর্দিক দেখাশোনা করার পর দেখতে পেলাম যে ঘরের ভিতর দিয়ে পাকঘরের একটা দরজা দিয়ে ঢুকছে। পাকঘরের দরজা ঠিক না, পাকঘরের ওই যে তিন্নিতুলার মধ্যে দিয়ে এসে ঢুকেছে। ঢুকে ও করতেই হবি করে পাড়ি দিয়েছে। পাড়ি দেওয়ার পর তো মানুষ ইতিমধ্যে জড়ো হয়ে গেছে। পুলিশে তার যথাযথ চেষ্টা করে তারপর এখানে গ্রিল কাটার জন্য গ্রিলের তারা মেকানিক তাদেরকে এনে ডেকে এনে তাদের তারা মেশিন দিয়ে গ্রিলের দরজা কেটে ঘরের ভিতরে ঢুকে হয়। ঘরের ভিতরে পুলিশ ঢুকে পুলিশ হাতে নাতে চুরকে পাকড়াও করে এনেছে। এযাবৎ পর্যন্ত চুরের যে দেখতে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি চুর আমাদের লক্ষ্য স্থানীয় কোনো চুর না, বাইরের মানুষ। চুরটা এখনও পুরো শনাক্ত করে ওর বাড়ি পিতার নাম কী, বাবার নামে এখন কিছু। তার সঙ্গে আমরা ধন্যবাদ দিতে চাই নীলামবাজার থানার সিআই সাহেব
এবং নিলামবাজার থানার আসাম পুলিশ এবং যারা কর্মকর্তা আছেন ওনারা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎভাবে উপস্থিত হয়ে সমস্যাটি যাতে কোনো দিকে দিয়ে না বেশি দূর না গড়ায় সেই দিকে চেষ্টা রেখে ওনারা ভিতরে প্রবেশ করেছেন এবং প্রচণ্ড চেষ্টা করে তাদের পরিশ্রম করে প্রায় 2-2.5 ঘন্টা তাদের পরিশ্রম করে শেষ পর্যন্ত তারা ঘরের ভিতরে গ্রিল ভেঙে তালা ভেঙে ভিতরে ঢুকে চোরকে ধরতে দুষ্কৃতিকারীকে ধরতে ডাকাতকে ধরতে সক্ষম হয়েছেন। তার জন্য আমরা নিলামবাজারে আসা अजमल फाउंडेशन की ओर से हर साल की तरह इस साल भी सर्दियों के कपड़ों का वितरण शुरू हुआ है। मंगलवार को शुनाई विधानसभा क्षेत्र के शीलडूबी मणिपुरी बतनाथ मद्रासा और दारचुनाह मद्रासा की ओर से कपड़े वितरण किया गया। इस दिन के कार्यक्रम में करीमुद्दीन बड़वैया, एफ.ए. खान व दूसरे कार्यकर्ताओं ने मद्रासाओं के छात्रों को कम्बल वितरित किया। মার্শাল্লাহ ইজার লাগে আমরা আজমলের তরফ থেকে জানতাম খুবই ধন্যবাদ দিই যে তাই কন্ট্রিবিউশন করছো তাই বেনিফিশিয়ারি সিলেক্ট করছো যারা ফাইবার উপযুক্ত নিডি মানুষ যারা দিলে ভালো হইব সবরা তো দেওয়া যান না বাকি যারা আছেন তাই ইনশাল্লাহ এটা স্যাক্রিফাইস করতাম ভবিষ্যতে দেখলে ফাইবার আর সারা তো এবার শেষ হল না আর কোথায় ফাইটা ইনশাল্লাহ ভবিষ্যতে ফাইবার দেন তাই আজকে যারা নিদ্রা তাই ইনশাল্লাহ খাস করিয়া ইসা ফাউন্ডেশনের লাগি এবং আজমল ফাউন্ডেশনের লাগি আপনারা দোয়া দিবা এবং ভবিষ্যতে এর থেকে বেশি বেশি সব জিনিসগুলো জেলা আইয়া ডিস্ট্রিবিউশন ভাবে সুন্দরভাবে আপনারা প্রোভাইড করিয়া নেই এটার লাগি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো। দুই নম্বর কথা হইলো আমরা বহুত सिलचर के टाउन क्लब के 67वां वार्षिक क्रीड़ा व सांस्कृतिक उत्सव पिछले 23 दिसंबर को शुरू हुआ था। पोलू विश्व स्मृति मंच पर आने वाले 10 जनवरी को ये वार्षिक क्रीड़ा व सांस्कृतिक उत्सव संपन्न होगा। संदर्भ में एक पत्रकार सम्मेलन के जरिए टाउन क्लब के कार्यकर्ताओं ने विस्तारित जानकारी प्रदान किया। প্রতিষ্ঠা দিবস হচ্ছে 23 ডিসেম্বর, সেই ঐতিহ্যকে বজায় রেখে আমরা প্রতি বছর আমাদের এই যে অ্যানুয়াল স্পোর্টস অ্যান্ড কালচারাল ফেস্টিভ্যাল এটা আমরা 23 ডিসেম্বর প্রত্যেক বছরই শুরু করি ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের মাধ্যমে। এইবারও ফ্ল্যাগ হোয়েস্টিং করেছেন আমাদের উদ্বোধন করেছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট শ্রী রতনলাল সিরোহিয়া এবং আরেকজন ভাইস প্রেসিডেন্ট ছিলেন সুদেন্দু পাল মহাশয় এবং এরপরে আমাদের ভেটারেন 60 ইয়ার্স ওয়াকিং রেস এবং 40+ ওমেনের ওয়াকিং রেস দিয়ে 23 ডিসেম্বরে আমাদের এই স্পোর্টসের শুরুটা হয়ে গেছে। এরপরে আপনার 3 ডিসেম্বর কালচারাল ফেস্টিভ্যালের একটা ফেজ হয়ে গেছে, 3 জানুয়ারি হয়ে গেছে। এটা হচ্ছে পলু বিশ্বাস স্মৃতি সাংস্কৃতিক উৎসব 2020-21। আবার 8 তারিখে এবং 9 তারিখে আমাদের ফিল্ড অ্যান্ড ট্র্যাক ইভেন্ট আছে, 2টা গ্রাউন্ড হবে শিলচর স্পোর্টিং গ্রাউন্ড এবং টাউন ক্লাব গ্রাউন্ড মিলে। আর টোটাল ইভেন্ট হবে 52টা, 8 তারিখে 26টা আর 9 তারিখে 26টা। সমাচারও কে অন্ত মে বরাবর থেকে সুরকিয়া একবার ফির। জনস্বাস্থ্য কারিগরি বিভাগকে বিভিন্ন পহলুও কো লেকর আয়োজিত হুয়া পুনরীক্ষণ বৈঠক। बराक घाटी में नए परियोजना का किया जाएगा वास्तवायन। मद्रासा बंद न किए जाने की मांग पर आमटा ने दिया जिला उपायुक्त को स्मारक पत्र, अधिनियम रद्द करने का किया गया मांग। बीच कांग्रेस दल की सेतुबंधन मजबूत किए जाने के लिए बराक नदी में विसर्जित होगी भूतपूर्व स्वर्गीय मुख्यमंत्री का चिताभस्म। राख पर भी चल रही है राजनीति। करीमगंज जिले के बदरपुर रेलवे स्टेशन में इंपैक्ट इंडियन लाइफलाइन के जरिए शुरू हुआ विश्व का पहला रेलवे अस्पताल, लाभान्वित होंगे आम आदमी। तपांग
क्षेत्र में बेहाल शिक्षा व्यवस्था के चलते नाराज है स्थानीय लोग। भारप्राप्त शिक्षक मासूक अहमद पर लग रहे हैं लापरवाही का आरोप। अब तक के बरखवर्ता में बस इतना ही। नमस्कार।